কালার হবে তিনটা, কিন্তু ফ্যান হবে রাজা। রাজকীয় ভাব থাকতে হবে আপনার ফ্যানের মধ্যে। এটা হচ্ছে আপনার পাক পাঞ্জাবের হচ্ছে 5 ব্লেডের ডাবল বেয়ারিং এর মতো। প্রত্যেকটা মোটর কিন্তু আবার ডাবল বেয়ারিং, প্রত্যেকটা মোটর ডাবল বেয়ারিং এর মধ্যে। দেখেন এটার পাকাটা হচ্ছে ফুল পাকা অ্যালুমিনিয়াম পাকা। এটা হচ্ছে পাঞ্জাবের মধ্যে হচ্ছে ইম্পেরিয়াল মডেল, মানে 2022-এর আহাকার আইটেম। এটার পাকাটা হচ্ছে আপনার ফুল পাকাটা হচ্ছে অ্যালুমিনিয়াম পাকা। আচ্ছা, 50 বছরও জং ধরবে না যদি পানির নিচে রাখেন। এই যে দেখেন কালারটা দেখেন, যখন গোল্ডেন কাজ করার মধ্যে দেখেন কতটা সুন্দর লাগে। দেখেন স্মুথ আপনার বাতাস পাবেন, অ্যালুমিনিয়াম পাকা। এটার পাকাটা পাবেন অ্যালুমিনিয়াম পাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু শেখ ইমন ব্লগস। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আছি নিউ মার্কেট ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে। তো আমার সামনে কিন্তু দেখতেই পাচ্ছেন 4 পাখা এবং 5 পাখার রাজকীয় সিলিং ফ্যান। তো সেই সাথে আছে আমার অতি পছন্দের একজন মানুষ, সুনীল ভাই। ভাই কেমন আছেন আপনি? এই তো আল্লাহর মতো ভালো আছি। ইমন ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো আমাদের রাজকীয় ফ্যান দেখাবেন নাকি? হ্যাঁ, রাজকীয় ফ্যান নিয়ে আসলাম, 4 পাখা এবং 5 পাখা। আচ্ছা, তো আমরা এই ফ্যানগুলো দেখবো। তার আগে একটু আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন। ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন অবশ্যই। তো ভিউয়ার্স একটু বলে দেয়, যারা আমার এই ভিডিওটি ইউটিউবে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং এই ভিডিওটি যারা ফেসবুকে দেখছেন অবশ্যই আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে রাখবেন। তো চলুন ভিউয়ার্স ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ ইমন ভাই, আজকে যে ফ্যানগুলো নিয়ে আসলাম আপনার 4 পাকার মধ্যে এবং 5 পাকার মধ্যে, তাও আবার কালার হবে 3টা, কিন্তু ফ্যান হবে রাজা। রাজকীয় ভাব থাকতে হবে আপনার ফ্যানের মধ্যে। আচ্ছা, আমি ফার্স্ট টাইমে দেখাচ্ছি এখন ব্ল্যাক কালারটা। হ্যাঁ, এটা হচ্ছে আবার পাকের মধ্যে কিন্তু 2টা কোম্পানি আছে। একটা হচ্ছে আপনার ওই জিনিসগুলো আগে বুঝতে হবে আপনার। সবচেয়ে বড় একটা হচ্ছে পাক পাঞ্জাব সুপার, একটা হচ্ছে পাক পারওয়াজ। আচ্ছা, তো পাক পারওয়াজের মধ্যে আমি যেমন আপনার এটার মধ্যে হচ্ছে 3টা কালার হয়। ওকে, এটার মধ্যে 3টা কালার হয়। যেমন একটা আপনার কালো কালারের মধ্যে গোল্ডেনের কাজ করা থাকেন। দেখেন এমন ভাই, দেখেন একটু ভিডিওটা দেখেন কতটা সুন্দর লাগে। হ্যাঁ, মানে কালোর মধ্যে গোল্ডেনের কাজ করা। হ্যাঁ, গোল্ডেনের কাজ করা। এটা দেখেন এটার পাকাটা হচ্ছে আপনার ফুল পাকাটা হচ্ছে অ্যালুমিনিয়াম পাকা। আচ্ছা, অ্যালুমিনিয়াম। 50 বছরও জং ধরবে না যদি পানির নিচে রাখেন। তাই? হ্যাঁ, 50 বছরও যদি পানির নিচে রাখেন জং ধরবে না। আর গোল্ডেনের যে কাজ করা দেখতে, যেমন 4টা পাখা যখন আপনি লাগাবেন, মানে ফ্যানটা যখন ফিটিং করবেন এতটা সুন্দর লাগবে, মানে কি বলবো, আগে ফ্যানটা লাগাতে হবে। ওকে, আরেকটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে আপনার মডেলটা আমি বলে দিচ্ছি। অনেকে বলে যে ভাই শুধু আপনি বলো, আমি মডেলটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ফরচুন। এটার মডেল নাম্বার হচ্ছে ফরচুন পাক পারওয়াজ আর ফরচুন। এটা হচ্ছে পাক পাঞ্জাবের মধ্যে হচ্ছে ইম্পেরিয়াল মডেল, মানে 2022-এর আহাকার আইটেম। আচ্ছা, মানে এত চাহিদা ইমন ভাই, কি বলবো, মানে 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 এটার অনেক চাহিদা ভাই, মানে কি বলবো আপনাকে, বলার মতো না। এটা আরেকটা কারণটা আছে। এটা কারণটা হচ্ছে আপনার গোল্ডেনের কাজ করা। প্রত্যেকটা গোল্ডেনের কাজ করে, এর জন্য আপনার চাহিদাটা বেশি। 2022-এর নতুন মডেল এটা। আচ্ছা, এটা হচ্ছে আপনার পাক পাঞ্জাবের হচ্ছে 5 ব্লেডের ডাবল বেয়ারিং এর মতো। প্রত্যেকটা মোটর কিন্তু আবার ডাবল বেয়ারিং, প্রত্যেকটা মোটর ডাবল বেয়ারিং এর মধ্যে। দেখেন এটার পাকাটা হচ্ছে ফুল পাকা অ্যালুমিনিয়াম পাকা। আচ্ছা, এটা হচ্ছে 5 পাকা। এটা মডেল নাম্বার হচ্ছে স্টম। এটার মডেল নাম্বার হচ্ছে স্টম। এটা 5 পাকার মধ্যে দেখেন কতটা, আমি আপনাকে করি দেখাই আপনাকে। দেখেন যখন ঘুরবে রাজকীয় যা ভাব লাগবে, দেখেন এতটা সুন্দর লাগবে। দেখেন কতটা অনেক স্পিড, মানে আমি হাত দিয়ে ঘোরালে যখন হাত থামাইতে পারি না। আমার তো মনে হইতাছে ভাই এটা ঘোরানোর জন্য কারেন্ট লাগবে না। না, হাত দিয়ে দেখেন, এটা গোল্ডেনের কাজ করা কিন্তু। দেখেন প্রত্যেকটা গোল্ডেনের কাজ করা। এটার মডেল নাম্বার হচ্ছে স্টম। আচ্ছা, আর এটা হচ্ছে পাক পারওয়াজে, যখন আমি বললাম যে 3টা কালার আছে, এই 3টা কালারের মধ্যে যে এদিকে একটা অফ হোয়াইট কালার, এটাও বেশি আপনাদের। এই যে দেখেন কালারটা দেখেন, যখন গোল্ডেন কাজ করার মধ্যে দেখেন কতটা সুন্দর লাগে। দেখুন স্মুথ আপনার বাতাস পাবেন, অ্যালুমিনিয়াম পাকা। এটার পাখাটা পাবেন অ্যালুমিনিয়াম পাকা। আচ্ছা, এটা হচ্ছে ডাবল বেয়ারিং এর মোটর। এই প্রত্যেকটা ডাবল মোটর, শুধু এটাই সিঙ্গেল বেয়ারিং এর মোটর, সবচেয়ে কম দামের মধ্যে। অনেকে বলে না ভাই সবাই তো আর সব বাজেট নিতে পারে না, তো এই জন্য ভাই সবার জন্যই আনছি। ওরিয়েন্ট ইলেকট্রনিক্স যে সবচেয়ে বড় কথা, ওরিয়েন্ট ইলেকট্রনিক্স এমন জিনিস আনে যে কিছু মানুষ সবার জন্য আসে, যে বলছে বড়দের আইটেম না, সবার জন্য। এই যে এটা কম দামের মধ্যে একটু পেয়ে যাবেন আপনি। এটার মডেল হচ্ছে রিগেল প্লাস। হ্যাঁ, রিগেল প্লাস। এটা হচ্ছে সিঙ্গেল বেয়ারিং এর মোটর। এটা হচ্ছে আপনার কারো কাজ করা নাই। আচ্ছা, ঠিক আছে। এটাও কি 5 ব্লেডের মধ্যে? এটা না, এটা হচ্ছে 4 ব্লেডের মধ্যে। রিগেল প্লাসটা হচ্ছে আপনার 4 ব্লেড। আচ্ছা, এটা কি ডুয়েল মোটর? হ্যাঁ, না, এটা সিঙ্গেল বেয়ারিং। আর যেমন এইগুলো সব দেখাচ্ছি, যা ফার্স্ট টাইম দেখেছি, এটা হচ্ছে ডাবল বেয়ারিং এর মোটর। আরেকটা জিনিস হচ্ছে, ওই যে স্টোমের মধ্যে বললাম না যে 2টা কালার, এই 2টা কালারের মধ্যে অফ হোয়াইট কালারটা দেখেন কতটা সুন্দর।
এই যে দেখেন আপনি আমি দেখলেই ভাই একটা রাজকীয় চলে আসবে। দেখেন আপনি যখন আপনি ইয়ে করবেন দেখেন হোয়াইটটাও অনেক ভালো চলে। দেখুন ভিউয়ার্স একটু কাছ থেকে আপনাদেরকে দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, আর এটা হচ্ছে ফুল পাকাটা কিন্তু আপনার অ্যালুমিনিয়াম পাকা। অ্যালুমিনিয়াম পাকার কারণে বাতাস পাবেন স্মুথ, আপনার ঠান্ডা। আচ্ছা, এর জন্য অনেকে বলে যে ভাই ফ্যান কি ঠান্ডা দেয় না, ফ্যান ঠান্ডা দেয় যদি পাকাটা আপনার অ্যালুমিনিয়াম হয়। অ্যালুমিনিয়ামের কারণে আপনি বাতাসটা ঠান্ডা পাবেন। আরেকটা জিনিস বলে যে সব কিছু বললেন ভাই ইমন ভাই যে আরপিএম কত, রাইট এই জিনিসগুলো কিন্তু অনেকে সবকিছু অনেকে বলে না যে শর্টকাটের মধ্যে ভিডিও শেষ করার চেষ্টা করে। আমার কাছে তা না। আরেকটা এটা হচ্ছে 340 আরপিএম হচ্ছে ফরচুন মডেল। আচ্ছা, যেমন এটার মধ্যে 3টা কালার আছে, গোল্ডেন কালার, অফ হোয়াইট কালার, ব্ল্যাক কালার। এটা 340 আরপিএম। আচ্ছা, আর পাক পাঞ্জাব করছে কি মনে হয় জানেন? কি করছে ভাই? 365 আরপিএম নিয়ে পড়ছে। এত 365 আরপিএম এর ফ্যান নিয়েছে বাংলাদেশে, মানে কি বলবো, বাতাসে রাজা বলতে রাজা। আচ্ছা, ওটা তো তাহলে তো ভাই এসি লাগবে না, ফ্যান এসি দরকার নাই তো আপনার। আপনি একটা জিনিস দেখেন মন ভাই, পাখাটা দেখেন, ফুল পাখাটা যে ওরা যে 365 আরপিএম আনছে কিসের জন্য আনছে? আপনার ফ্যানের বাতাস আগে খাইয়ে দেখতে হবে যে বাতাসটা কেমন। রাইট, এটার মধ্যে আপনার 365 আরপিএম ফ্যান। এটা হচ্ছে ইম্পেরিয়াল মডেল, এটা হচ্ছে আপনার স্টর্ম মডেল 365 আরপিএম। রিগেল ওই যে গরিবের কিছু বলে না যে ভাই কম দামের মধ্যে, এটারও 365 আরপিএম। হ্যাঁ, এটারও 365 আরপিএম ফ্যান, এটাও 365 আরপিএম। পাক পাঞ্জাব একটা কি হচ্ছে ভাই সবার জন্য রাখছে সমতলে, সবার জন্য সমতলে ব্যালেন্স করে দামটা রাখছে। হ্যাঁ, রাখছে। আমি প্রোডাক্টগুলো রাখছি। হ্যাঁ, তারপর আরেকটা জিনিস যেমন আপনি আরেকটা জিনিস এটার সাথে পেয়ে যাবেন আপনার পাক পাঞ্জাবের মধ্যে অরিজিনাল পাক পাঞ্জাবের রেগুলেটর পেয়ে যাবেন। আচ্ছা, অরিজিনাল। হ্যাঁ, অরিজিনাল পাক পাঞ্জাবের মধ্যে রেগুলেটরটা পেয়ে যাবেন। যেমন আপনার যে ইম্পেরিয়ালে বলেন, স্টর্মে বলেন, তারপর হচ্ছে আপনার রিগেল প্লাসে বলেন, ওগুলাতে পেয়ে যাবেন আপনি অরিজিনাল পাক পাঞ্জাবের রেগুলেটর। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে পাক পার হওয়া যায় ভাই রেগুলেটর দেন। অনেকে বলে ভাই সব ভিডিওতে এক জায়গায় মেনে দেন, তো লাভ হয় না। আচ্ছা, পাক পার হওয়া যায় রেগুলেটর দেয় না। আচ্ছা, সেক্ষেত্রে আমরা এখনো বলে দিই, সবাইকে বলে দিই। এরপর একটা জিনিস বলে কিভাবে চিনবেন পাকিস্তানি। রাইট, সবকিছু তো বলেন ভাই, অনেকে তো দেশটাই ভরে গেছে ভাই ডুপ্লিকেট, ভাই জিনজিরাইতে অনেক কিছু মাইরা দিছিল না ভাই, এটি ওরকম কোনো কিছু নাই। অরিজিনাল যদি 100% যদি অরিজিনাল না হয় টাকা রিটার্ন। আচ্ছা, টাকা রিটার্ন করে দেবো আমি আপনাদের। একটা জিনিস আপনাকে দেখাই দিচ্ছি, দেখেন অরিজিনাল কিভাবে চিনবেন। এই যে 100% মেড ইন পাকিস্তান প্রত্যেকটা জায়গায় খোদাই করে থাকবে। যেমন আপনার পাক পাঞ্জাবের প্রত্যেকটা ফ্যানের মধ্যে খোদাই করে লেখা থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা খোদাই করে থাকবে। 100% পিওর কিনা সেটাও কিন্তু খোদাই করে লেখা থাকবে। আচ্ছা, আর এই যে 2022, অবশ্যই 2022 দেখে কিনতে হবে। কারণ অনেকে বলে অনেক ভাই যে কপি মালা পেতে ভাই স্টিকার মাইরা দেয়, অনেক কিছু বলে দেয়। না, পাক পাঞ্জাবে এই জিনিসগুলো কোনোদিনও করে না। অরিজিনাল হচ্ছে খোদাই করে থাকবে, অবশ্যই খোদাই করে থাকবে, 2022 লেখা থাকবে, সেটা হচ্ছে অরিজিনাল বলবে। আর এটার মধ্যে আপনার যেমন আপনার একটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে আপনার 365 আরপিএম ফ্যান কিন্তু। হ্যাঁ, আরেকটা যেমন পাক পারওয়াজের মধ্যে আমি এদেরকে দেখাই দিচ্ছি। এই যে পাক পারওয়াজের মধ্যে প্রত্যেকটা জায়গায় খোদাই করা লেখা আছে, দেখেন। হ্যাঁ, এই যে দেখেন মেড ইন পাকিস্তান, এই যে দেখেন 100% পিওর, এই যে পিওর, এই যে মেড ইন পাকিস্তান পাক পারওয়াজ। আচ্ছা, আরেকটা জিনিস যে বলছিলাম যে 340 আরপিএম, এই যে 340 আরপিএম দেখুন, এই যে 340 আরপিএম। আর ওয়াট খাবে কিন্তু মাত্র 75 ওয়াট। মাত্র 75 ওয়াট। বিদ্যুৎ বিল খুবই কম আসবে। তাহলে তো ভাই বিদ্যুৎ বিল লাগেই না মনে হয়। 75 ওয়াটে কি আর খাবে ভাই? সারাদিন যদি আপনি ইয়ে করেন তাহলে তো রাইট আজকাল 2 থেকে 250 টাকা আসবে যদি 24 মানে 60 দিন যদি ইউজ করেন। 24। আমি আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যে অনেকে বলে ভাই যে মুখের কথা তো নাই, আমি আপনাকে প্র্যাকটিক্যালি সব কিছু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আপনি, এই যে ইমন ভাই, এই যে দেখেন 365 আরপিএম এর ফ্যান, এই যে দেখেন। আচ্ছা, এটার আবার একটু ওটার বাতাসের কারণে কিন্তু 95 ওয়াট। আচ্ছা, এই জন্যই বাতাসটা একটু বেশি পাবেন। কিন্তু ভাই অনেক সময় কিন্তু ঠেকা দেওয়া কিছু হয় না ভাই, আগে যে শান্তি, মনের শান্তি হচ্ছে বড় শান্তি। এই যে দেখেন 365 এমএর সবকিছু ডিটেল দেওয়া আছে। আর আরেকটা জিনিস হয়, এটা কিন্তু 56, 48 হয় না, এটা 56 ইঞ্চি, সবগুলো প্রত্যেকটা 56 ইঞ্চি। আচ্ছা, আরেকটা জিনিস আমি দেখাই দিচ্ছি, এটারও আপনার যে দেখেন, এটারও যে পাক পারওয়াজ যেটা বলে দিলাম, এই যে ফরচুন মডেলটা। হ্যাঁ, দেখুন। হ্যাঁ, এটার আবার 100% এনার্জি সেভিং। আচ্ছা, আপনার বিদ্যুৎ বিলটা খুবই কম আসবে, সাশ্রয়ী হবে। হ্যাঁ, সাশ্রয়ী হবে। 3টা কালার দেখেন, এই 3টা কালারের মধ্যে অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে। ওকে, অনেকে ভাই হচ্ছে এই ফ্যান কিনতেই চায় না এখন এই বিদ্যুৎ বিলের কারণে, কিন্তু হচ্ছে এখন হচ্ছে এমন ফ্যান আসছে যেটা হচ্ছে বিদ্যুৎ বিল সাশ্রয়ী হবে, তাই তো? আপনি যদি একটানা যদি 24 ঘন্টাই যদি ইউজ করতে চান মাসের মধ্যে, আচ্ছা, আপনার হাইস্ট একদম সবচেয়ে কমের মধ্যে 250 থেকে 300 টাকার মধ্যে
আপনি বিদ্যুৎ বিল আসবে। বিদ্যুৎ বিল আসবে। বিদ্যুৎ বিল আসবে। আচ্ছা, আমরা একটু প্রাইসগুলো জানবো এবার। হ্যাঁ, প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। এখন বর্তমানে যেমন আপনার পাক পাওয়া যে ফরচুন মডেলটা, এটা বললাম যে 3টা কালার, এটা পাবেন হচ্ছে মাত্র সবচেয়ে ধামাকা প্রাইস। এমন ভাই দেবো কম দামে দিয়ে দেন ভাই। সবচেয়ে কম দামের মধ্যে পাবেন 7500 টাকা। 7500 টাকা? 7500 টাকা, তাও কি রাজকীয় 4 পাকা ফ্যান। আচ্ছা, আর কি দেবো ভাই কম ইমন ভাই? তারপর নেক্সট এটা প্রাইস তারপরে আছে এটা হচ্ছে ইম্পেরিয়াল মডেল। এটা পাবেন হচ্ছে আপনার পাক সুপার পাঞ্জাব। এটা পেয়ে যাবেন, মডেল নাম্বারটা আগে একটু খেয়াল করবেন আপনারা। এটা পেয়ে যাবেন মাত্র 8500 টাকা। 8500 টাকা? 8500 টাকার মধ্যে আপনার পাক পাঞ্জাব সুপার মডেল নাম্বার ইম্পেরিয়ালটা পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা হচ্ছে এটা হচ্ছে আপনার স্টপ মডেল 5 পাকা। 5 পাকার মধ্যে পেয়ে যাবেন, বর্তমানে আগে একটু রেটটা কম ছিল, বর্তমানে 10000 টাকা। 10000 টাকা? 10000 টাকার মধ্যে আপনার 5 পাকা পেয়ে যাবেন। ফুল পাকার হচ্ছে অ্যালুমিনিয়াম পাকা। আচ্ছা, অ্যালুমিনিয়াম পাকা। আরেকটা জিনিসটা আপনি দেখিয়ে দিলাম যে খোদাই করা, প্রত্যেকটা জায়গায় খোদাই করা আছে, অবশ্যই খোদাই করে দেখাগুলো নেবেন। এটা তো ফরচুন মডেলটা যেটা বলেই দিলাম 7500 টাকা। আচ্ছা, 7500 টাকা। আর সবচেয়ে কম দামের মধ্যে আপনার রিগেল প্লাস, ওই যে বললাম না একটু কম দামের মধ্যে ফ্যান, এটা পাবেন 7000 টাকা। 7000 টাকা? 7000 টাকার মধ্যে যদি মনের মানে যারা একটু বাজেট অনেকের কম হয়, সেই ক্ষেত্রে ভাই এটা 7000 এটা নিতে পারেন। সেক্ষেত্রে এটা নিতে পারেন। আর এটার মডেলটা হচ্ছে আপনার যে 5 পাকা যে স্টপ মডেলটা, এটা পারবে 10000 টাকা। 10000 টাকা? 10000 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি তো আছে নাকি? ওয়ারেন্টি তো অবশ্যই আছে। ওয়ারেন্টি না থাকলে পাকিস্তানি ফ্যান হয় নাকি? অবশ্যই। একটা জিনিস অনেকে বলে যাবে সুনীল ভাই গ্যারান্টি, ভাই পাকিস্তানি ফ্যানে কোনো গ্যারান্টি হয় না। আচ্ছা, এটা যারা দেয় ওরা ভুকাস, দেখবেন অনেকে নাম্বার বন্ধ করে দিছে বা দোকান চলে গেছে। আমাদের কাছে না, আমরা অনেক আগে থেকে ব্যবসায়িক, আমরা পুরনো ব্যবসায়িক। প্রত্যেকটা পাকিস্তানের মধ্যে যদি অরিজিনাল পাকিস্তানি হয়, সেক্ষেত্রে জাস্ট ওয়ারেন্টি পাবেন। ওয়ারেন্টি পাবেন? প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন আপনি 20 বছর। 20 বছর? 20 বছর। 20 বছরে যদি কিছু করতে পারেন আপনি নিয়ে আসবেন, আমি ফ্রি সার্ভিসিং করে দেবো প্রত্যেকটা প্রোডাক্ট। ওকে, তো সুনীল ভাই, আমরা তো আপনাদের রাজকীয় 4 পাখা এবং 5 পাখার সিলিং ফ্যানগুলো দেখলাম। তো আমার ভিউয়ার্সরা অবশ্যই আপনাদের দোকানে আসবে। তো অনেকে আছে যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে নিতে চাইবে, সেই ক্ষেত্রে কি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে তারা? হ্যাঁ, অবশ্যই তারা কুরিয়ার মধ্যে নিতে পারবে। বাংলাদেশের যে কোনো জায়গায়, জেলা বলেন, ডিস্ট্রিক্ট বলেন, যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি। আচ্ছা, সেক্ষেত্রে কি অ্যাডভান্স কোনো পেমেন্ট করতে হবে? যারা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হচ্ছে হোম ডেলিভারি। কারণ ঢাকার ভিতরে যারা অনেকে বলে যে বিদেশ থেকে বেশিরভাগ অর্ডারগুলো আসতেছে, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। 500 বা 1000 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আপনারা এটা হচ্ছে কুরিয়ারে পাঠিয়ে দিবেন? কুরিয়ারে পাঠিয়ে দেবো। আর যখন আপনি অ্যাডভান্স করুন, বাকিটা হচ্ছে আমাদের দায়িত্ব। ফ্যান আপনার বাসায় চলে যাবে, ওই দায়িত্বটা আমাদের, নিজেদের প্রোডাক্ট। কেউ যদি শপে এসে বলে যে আমি শেখ ইমন ব্লগস দেখে আসছি, সেক্ষেত্রে কি তাদের জন্য স্পেশালি কোনো অনার থাকবে? হ্যাঁ, অবশ্যই। ওটা যখন সাথে সাথে যারা আসবে, তখন ওইটার জন্য চমক রেখে দিলাম আমি একটা। আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা এই শপে আসবেন, ভাইদের শপের অ্যাড্রেস কিন্তু আমার স্ক্রিনে দেওয়া আছে এবং আমার ডেসক্রিপশনে দেওয়া আছে। এবং এসে যদি বলেন যে শেখ ইমন ব্লগস দেখে আসি, সেক্ষেত্রে কিন্তু সুনীল ভাই কিন্তু অবশ্যই আপনাদেরকে চমক একটা রেখে দিল, চমক রেখে দিছে, তো স্পেশালি অনার করে দিবে।